নমস্কার বন্ধুরা, আজকে রাতের খাবারেতে একটু বার্লি করেছি। এটা ভাত নয়, এটা ওই ফ্রাইড রাইসের মতো ফ্রাইড বার্লি করেছি বিভিন্ন রকম সবজি দিয়ে। আর এখানে পমফ্রেট মাছ ভাজা করে নিয়েছি। এখানে একটু আচার নিয়েছি, লঙ্কা নিয়েছি, একটু শসা নিয়েছি, আর একটুখানি ডেকোরেশনের জন্য একটা অরেঞ্জের স্লাইস নিয়েছি। এই ছিল আজকের রাতের খাবার। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। থ্যাংক ইউ ভেরি মাচ। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে প্রায় ভালো কোনো ভিডিওর সঙ্গে। বাই বাই. Guten Abend, Freunde. Heute zum Abendbrot habe ich hier Perlgraupen mit verschiedenen Gemüsen gebraten. Dazu habe ich noch Seebraten, ein Fisch, gebraten und Gurke genommen und ein bisschen Pickel genommen, selbstgemachte. Das ist alles. Wenn es euch mein Video gefallen haben sollte, bitte abonniere meinen Kanal. Bleibt gesund. Bis zum nächsten Video. Auf Wiedersehen.